Flashback. আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দিয়াইম কেন ঘরোয়া কিছু উপাদান দিয়ে সহজে তৈরি করে হারাইতে হারবেন বারবিকিউ। তো প্রথমে এই যে মুরগি মশলা সবকিছু আনি আমরা এরা রাই দিছিলাম। তো এনে কি মশলা আছে আপনারা আশা করি বুঝতে পারবেন। রসুন আছে, তেল আছে, তারপর এই তো যা যা লাগে এনে আছে আদা। যেহেতু এমনি শীতকাল ছিল তো ছাদের উপরে আরো বেশি ঠান্ডা, এরপরে অনেক বাতাস ছিল সেই দিন। তো কিছু করার নাই, যেহেতু আমার মাথার মধ্যে ভূত চাপছে আমরা এটা করিম। আচ্ছা, তো এটার ভিডিও করতাম হারিনো বেগুন আস্তে আস্তে ইট আনলাম। আর নোয়াখাইলার এটারে খোলা কয় খোলাত করি আমরা চালিয়ে আনি রাখছি এনের মধ্যে। তো এটা হচ্ছে খাসি ফ্যান। তো এরই নোয়াখাইলা করে বুদ্ধি দিয়ে হারান যাইতো না। এক্ষিনি মজা করলাম আরে কিছু মনে করবেন না, আর মনে করলেও আর কিনতাম হারে। তো যাই হোক এনে মেদিন বেগিনটা আনি রাই দিলাম। হেয়ার হলে মুরগি কিন্তু আস্তে আস্তে কাড়ি দিয়ে যাতে বিতে হলে মশলা ঢুকি যায়, আর মশলা দিয়ে মায়ের রাখুন কতক্ষণ তাই। তো কি দিই অবশ্যই আপনারা দেখবেন রান্না করে দিয়েইম, যাতে আপনারাও সহজে এটা বানিয়ে ফেলতেন হারেন। আশা করি বানাতে হারবেন, কারণ এনে কোনো বাড়তি মশলা অ্যাড করি না। বেগিনটাই হয়েছে যে আপনার ঘরের। তো আপনারা সহজে বানাতে হারবেন যদি এরকম মনে আঙ্গ মতো। তো এনে মেদিন সব ধরনের মশলা মাখিয়ে রয়েছে, যেটা ভিডিও করতাম হারি না। তো এটা ভিডিও করে কিনলাম, আপনারা তো বুঝছি কি আছে আদা রসুন তো যা যা লাগে বেগিনটা। তো আস্তে করে বেগিনটা মুরগির উপরে মেলা মাইছে। তো মারণের হলে দিয়ে আস্তে আস্তে বেগিনটা কাঁচাই কুঁচাই লই বেগিন দিতেছে, কারণ রাখলে আঙ্গই লস। তো ইয়েন মুরগি বেগিনটারে মশলার ভিতরে ঢুকাইতেছে। মুরগি কিনতে করে আরে সারি দে, কিন্তু আমরা তো ছাড়তাম না, আমরা তো এটা খাইতে হইব। তো এই তো এর মধ্যে মাখিয়ে হরে দিই আলাদা করে। শুধু আমরা মুরগির মশলা অ্যাড করছি। এটা আমরা চাইলে দন্তন 20 টাকা দিয়ে কিনলে হারবেন, সমস্যা নেই। আশা করি ব্যাকে চিনেন এটা। তো পুরো প্যাকেট দিয়ে দিছি আমরা এনের মধ্যে। মিশা কথা কইতাম না ভাই, খাইতে কিন্তু এত হোয়াদ লাগছে। আমরা যদি খান আপনারা তো মনে করছি দুমার গন্ধ কইব, হরে কয় না। যাই হোক, কারণ অনেক বাতাসা ছিল। তো এই তো এনের মধ্যে হালকা তেল অ্যাড করে দিছে, যাতে কোনো রকমের ইয়ে না হয়, আটকি না যায়। আটকি গেলেই তো সমস্যা। তো আমরা ইন্দি রেডি করতে আসছিলাম, ইন্দি এতারা কিছে আগুন জ্বালাইতেছে, কিন্তু আগুন জ্বালাইতে এত সমস্যা হইছে আঙ্গ। এমনি তো ঠান্ডা ছিল, তারপর বাতাস। তারপরেও যাক, এই তো আগুন ধরাইতেছে, এটাই ভিডিও করতেছিলাম খাই। তো আর তারা হ্যাঁ তাই কিচ্ছু রায় না, गजब बेइज्जती है। হ্যাঁ তারা তো বুঝে না। আপনারা ছোট্ট কি ফ্যামিলি, আপনাকে তো শেয়ার করতে হবে কি। এত কষ্ট করে ভিডিও করি, আশা করি আপনারা তো সাপোর্ট করবেন। তো এই তো এনে মধ্যে নজেতেছে কিন্তু আগুন দিতেছে। তারপরে এর উপরে তেল দিল, তেল ব্রাশ করে দিছে আর কি। আর কেউ ভুল করি হইলো ব্রাশের দিকে রেন কেন এটা রং করি না ব্রাশ আই জানি ভাই, কিন্তু কিছু করার নাই। আঙ্গ তো বুদ্ধি আছে মাথার মধ্যে, আঙ্গ তো কাম চালাইতে হইব। তো আমরা এটা দিয়ে কাম চালাই দিছি, আর কি করার। তো এনার লগে আরোগ্য এনে মধ্যে মুরগি কিন্তু দিয়ে দিছে আস্তে আস্তে। তো আমি তো বই ভিডিও করতেছিলাম। তারপরে তো দিতেছে আস্তে আস্তে। আর আগুন ধরাইতে এত সমস্যা হয়েছে যে আমরা দেখতো ওই আগুনের উপরে দিয়ে দিছি, কিছু করার নাই। অতিরিক্ত বাতাস ছিল সেদিন। তারপরে আমরা থামি না মানুষ ন, আমরা শুরু করে দিছি তারপরেও। তো এই যে হইতে আছে বেগিনটা এক কোনাত লইয়ে এসে যাতে সহজে হয়ে যায়। এর মধ্যে কিন্তু রাই দিছে, আস্তে আস্তে দিব কই পরে, যদিও বেগিন একসাথে দিয়ে দিছে। এগিন ভিডিও করতাম হারি নয়, কারণ এমনিতে অনেক ধুমা ছিল, চোখ মেলতাম হারি না। এগিন প্রায় হয়ে গেছে এর কিনা। তো এর মধ্যে কোনো রকমের আগুন ছিল না, সব ধুমা ছিল। আর নিচে তেলে কিন্তু ভাই হরে শুধু ধুমা হয়। তো কি এর করা, যেহেতু আমরা করা শখ করছি, এটা আঙ্গ সহ্য করতে হইব। ভিডিও করতে করতে আর আথুরা ব্যথা হয়ে গেছে, কিছু করার নাই। তো এই তো রান্না করে দিয়েছি কেন তেলে কিন্তু ভাই হরে। লাস্ট মুহূর্তে তো একদিন ফাইনাল লোকের কিনা ছিল, কিন্তু যাই হোক খাইতে অনেক মজা ছিল, আর কোনো দুমার গন্ধ হয় না। যদি আপনারা সাহান তেলে এনে বানাইতে পারেন সমস্যা নাই। আনারা তো দেখলেনি তেমন কোনো উপকরণ লাগে না, যেগিন লাগছে কিন্তু অবশ্যই আনারা আছে ঘরের মধ্যে আশা করি, কারণ কিন্তু ব্যাকের ঘরে থাই অ্যাভেলেবেল। আপনারা তো দেখছেনই তেমন কোনো উপকরণ লাগে না, যেগিন লাগছে সেগিন আপনাকে সামনেই দেখাইছি। তো এদের মধ্যে আস্তে আস্তে বেগিন নাম হালাইতে ছিল, কারণ ওই গেছে এর মধ্যে খুঁড়ি চায় ছুরি দিয়ে গুতাই, যদি বিতে না হয় তো খাইতাম না। আর ভিডিও তো লাস্ট পর্যায়ে চলে এসেছে, কিন্তু আশা করি আপনারা আর সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি করবেন আপনারা। তো এই তো এনে মধ্যে বেগিনটা হয়ে গেছে আস্তে আস্তে, তো নামা হালাইতেছে। এনে খাইলাম ভাই, এত মজা লাগছে বিশ্বাস করেন। কোন রকমের কিছু গন্ধ ছিল না, এমনিতে অনেক মজা হয়েছিল।
তো আর ভিডিও এনেই শেষ। আল্লাহ হাফেজ, বেঁকে ভালো থাকবেন।